পর বলছি একটা দেখে নাও এর মধ্যে। Hello guys, welcome back to the channel. My name is Disha Das. Welcome back to Disha Style Beauty channel and welcome back to the another video. আজকে ভিডিওটা খুব ধামাকাদার হচ্ছে, তো দেখতে তো গাইস তোমাদেরকে আমি অনেকদিন পর বলছি একটা নিউজ, যেটা হচ্ছে বনির টয় কালেকশনের পার্ট 2 হচ্ছে। মানে বলতে গেলে 5-6 মাস পর বনির টয় কালেকশনের পার্ট 2 করছি আমরা। আমি তো জানতামই না, আমি ভাবিও নি, কিন্তু কিছু জিনিস কেনা বাকি ছিল বনির টয় কালেকশন দেখানোর জন্য। আমি বলেছি বনির খুব কম, পুতুল যতটা আছে খুবই কম, বাট যতটা আছে আমি তোমাদেরকে দেখাবো। আর টয় কালেকশনের পার্ট 2। আর আমি এবারে বলেছিলাম এই বাক্সটার মধ্যে কি আছে দেখাবো এক্স্যাক্টলি। আর এই বাক্সটার কিন্তু আরো অনেক রকমের জিনিস অ্যাড হয়েছে। তখন ছিল অনেক কম জিনিস, আর অনেক জিনিস হারিয়েও ফেলেছে বলি, ঠিক আছে। তো এখন অনেক কম জিনিস আছে, বাট তাও তোমাদেরকে আমি বলছি, তোমাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দিও, কারণ যখনই আমার নতুন ভিডিও আসবে নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। তো তোমাদেরকে আমি বলেছিলাম মানে সফট টয় যেগুলো বলেছিল সেগুলো দেখেছি। এই দুটো সফট টয় মানে আমার কাছে এখন আপাতত আছে, তো আমি এই দুটোই তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডলফিন, যেটা বনিকে গিফট করা হয়েছে। আর এটা হচ্ছে পেঙ্গু, এটা আমার ছোটবেলার একটা ডল, যেটার অবস্থাটা খারাপ হয়ে গেছে দেখো। কিন্তু এটা তাও বনির ফেভারিট, বনি এটাকে নিয়ে শোয়, তো এটা সেই জন্য বনির ফেভারিট। তো এই দুটো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। নেক্সট যেগুলো দেখাবো বনির বারবি কালেকশন। বনির বারবি কালেকশন এখানে দেখতেই পাচ্ছ, যতগুলো আছে ততগুলোই বনির বারবি কালেকশন। তো তোমাদেরকে তো আমি বলেইছিলাম বনির এই কটাই ডল যেগুলো আছে সেগুলো। আর ফার্স্ট এটা খুবই ছোট আর খুব কিউট, বনির এটা পছন্দ খুব, তো দেখে না এটা। নেক্সট হচ্ছে এইটা, এইটার সাথে এইটা ফ্রি ছিল, ঠিক আছে এই দুটো। আর নেক্সট হচ্ছে এইটা, এইটা মানে এরকম বসতে পারে, তো এইটা। আর তারপর হচ্ছে এইটা, হ্যাঁ। আর এগুলোর কিন্তু আলাদা আলাদা জুতোও আছে দেখো। এরপর হচ্ছে এইটা। তো এগুলোই হচ্ছে বনির ডল কালেকশন, মানে এই কটাই বনির কাছে ডল কালেকশন আছে আপাতত। নেক্সট যখন নতুন কোনো ডল কালেকশন হবে তোমাদেরকে দেখাবো। আর এই ডলটার সাথে অনেকগুলো সেট ছিল, সেটা হয়তো আমি শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তো তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আমার শর্ট ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তো তোমরা চাইলে এর সাথে কি কি দিয়েছিল ফ্রিতে ওগুলো তোমরা দেখতে পাবে। সো এই হচ্ছে বনির ডল, আর এটা রিসেন্টলি নতুন, এটাও নতুন, এটাও নতুন। আর এই দুটো পুরনো পুরনো ছিল, তো কিন্তু এই তিনটে একদম নতুন, দেখে তো বুঝতেই পারছো। আর নতুন নতুন স্যান্ডেল পরে এরা একদম রেডি হয়ে গেছে। নেক্সট যেটা তোমরা অনেক অপেক্ষা করেছো বা অনেকজন আমার ভিডিও দেখেছো, যে এই বাক্সটার মধ্যে মেনলি কি কি আছে। সো এর মধ্যেই কিন্তু বনি সবকিছু আছে। ভিডিওটা কিন্তু অনেক লং হবে, বাট যেটাই হোক খুব ভালো লাগবে তোমাদের। সো দেখতে থাকো সঙ্গে থাকো। তো এবার এটা খুলে দিয়েছি, দেখো তো এর মধ্যে যেগুলো আছে সেটা হচ্ছে বনির যে ফ্রুটস, তারপরে ওর যে বাসনটা আছে, তো মানে ওর যে কি বলে রান্না বাটি, বেসিক্যালি বলতে গেলে এইটা, ঠিক আছে। তো এইটা এর মধ্যে আছে, এটা আমি পরে দেখাচ্ছি। নেক্সট তোমাদের আগে দেখিয়ে দিই, এর মধ্যে অনেক কিছু আছে, এটা আমি তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি। আর প্লাস্টিকগুলো বাদে দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিই ডাব্বাগুলো কি আছে। 3টে ডাব্বা, ঠিক আছে, 4টে ডাব্বা, আর এই 5টা ডাব্বা। ও আরো ডাব্বা আছে ভেতরে, 6টা ডাব্বা। তো এই 6টা ডাব্বা তোমাদেরকে এখন আমি দেখাই আগে। তো ফার্স্ট যেটা সেটা হচ্ছে এইটা, বনির একটা নকল নোক, ঠিক আছে। তো এর ভেতরে আছে নকল নোক বনির, দেখো এগুলো সব নকল, মানে খেলনা যেগুলো বনি ক্র্যাক্স থেকে আরো অনেক কিছু থেকে এগুলো কেনে। ও যাই কেনে তাই ও জমি জমি রেখে দেয়, সেই জন্য। সো গাইস আমি তো তোমাদেরকে বললামই, ফার্স্ট আমি যেটা দেখাবো, চলো বের করা যাক। এই ক্লেটা, ঠিক আছে, এই ক্লেটা বনি কিনেছিল, এটা হচ্ছে 12 শেডের, বাট বাকিগুলো এখন নেই। ও কি করেছে, সব কালার মিক্স করে দিয়েছে, আর এখন আছে জাস্ট এই কটা কালার। সিরিয়াস, এই কটা কালারই এখন আছে। আমি তোমাদেরকে দেখাই, ব্লু, গ্রিন, মানে সব মিক্স করে করে কালারগুলো এরকম কম্বিনেশন হয়েছে। গ্রিন, দেন ব্রাউন অ্যান্ড অরেঞ্জ, অ্যান্ড একটা ছোট্ট রেড অ্যান্ড পিঙ্ক মিক্স করে একটা পিচ মতন কালার। তো এই কটা মনে হচ্ছে এটা চুইংগাম, বাট এটা চুইংগাম না। তো নেক্সট এর মধ্যে কি, তো এর ভেতরে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে বলি পর করে। এটা হচ্ছে ক্লে বানানোর যে রোলার, তারপরে শেপ দেওয়ার আলাদা আলাদা রকমের শেপ। তো এটা রোলারটা এভাবে আমরা লাগিয়ে প্লেন করে তারপরে আলাদা আলাদা ডাক, তারপরে ট্রায়াঙ্গেল, তারপরে স্কোয়ার, আরও অনেক রকমের আমরা শেপ দিতে পারবো। একটা ঘরের শেপ, গাছের শেপ, তো নানা রকম শেপ দেওয়ার জন্যই কিন্তু এইটা বনি কিনেছিল, একটা সেটের মধ্যে ছিল। তো এটাকে বনি আলাদা করে টিফিন বক্সের মধ্যে রেখে দিয়েছে।
তো এরপর যেটা হচ্ছে দুটোর ডাব্বা, আর ভলুকে দেখে বুঝতেই পারছো ভলু চলে এসেছে ভিডিওর মধ্যিখানে, এসে ও আমার হাতের মধ্যে আঙুর খাবে। ভাবে বুঝতে পারছো ভিডিও বানাতে কত কষ্ট হচ্ছে। আর কি বলবো, কিছু বলার নেই, ভুলু এত বদমাস। তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও মানে আঙুরও নিজের মতো খেয়েই যাচ্ছিল। যাই হোক, তো এর মধ্যে আছে হচ্ছে সব ঘূর্ণি, যেগুলো বনি ক্র্যাক্স থেকে, তারপর কিন্ডার জয় থেকে সব জমিয়ে জমিয়ে করেছে। দেখতেই পাচ্ছ সব ডাইনোসরের আরো অনেক রকমের এরকম ছিল। ভল্লুর তো কোনো এ নেই, ও নিজের মতো আমার কোলের মধ্যে বসে বসে করছিল। তারপরে ওকে পাঠিয়ে দিয়েছি। ভিডিওর মধ্যে ভুলু ঢুকে গেলে আর কিছু করতে ইচ্ছা করে না, মানে ওর সাথেই মনে হয় খেলেই যাই খেলেই যাই। তো যাই হোক, তারপরে বনিকে বললাম, বনি তুই টেনে নে ভুলুকে নিয়ে নে, না হলে ও আমার মাথা খারাপ করে দেবে, আর তার মনে হয় এত কিছু জিনিস আছে ও সব নষ্ট করে দেবে। তো সেই জন্য ভুলুকে সরিয়ে দিলাম। নেক্সট আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি, ওটা হচ্ছে বনি যে পুতুলগুলো আছে বারবিগুলো, তার জন্য বনি আলাদা আলাদা জামা কিনেছিল। সো ওই জামা কিনেছে আর বানিয়েছেও। তারপরে যে গোপালের জামা হয় সেগুলোও বনি কিনেছিল। তো নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে একটা খুব সুন্দর ঝুড়ি, যেটার মধ্যে আগে আমাদের খেলনা থাকতো, মানে ছোট ছোট খেলনা সব সবজি টবজি থাকতো। বাট এখন এর মধ্যে বনি রেখে দিয়েছে ওর নিজের কয়েন্স। মানে এগুলো একটা গেম ছিল যেটার মধ্যে অনেক রকমের কয়েন্স ছিল। তো বনি গেমটাকে তো হারিয়েই ফেলেছে, কিন্তু কয়েনগুলো বনি এখনও রেখেছে। তো এর মধ্যে আছে 5 টাকা, 10 টাকার, মানে নকল কয়েন, প্লাস্টিকের, নকলই হবে। তো এইগুলোই ছিল এই প্লাস্টিকের মধ্যে, আর অনেক রকমের কয়েন ছিল। আর বনি সব পুরোনো দিনের 2-3টের, মানে আসল যেগুলো পুরোনো দিনের, এখন এগুলো চলে না, তো সেইগুলো বনি রেখেছিল। তো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম এর মধ্যে যা যা আছে। সো গাইস, এরপর তোমাদেরকে দেখাবো কয়েকটা ব্যাগ, মানে দুটো ব্যাগ আর একটা গোল গোল একটা খুব সুন্দর পাউচ মতন। আর এই যে দুটো দেখতে পাচ্ছ প্যাকেট, এই দুটো প্যাকেট বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে আমি আলাদা করে একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে কি আছে। তার আগে দেখাই এই গোল গোল বলটার মধ্যে কি আছে। সো এর মধ্যে আছে অনেকগুলো ব্লকস। ব্লকস তো তোমরা দেখেছোই অনেকে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা গেম ব্লকস, যেটা বনির পুরনো। তো এখন তোমাদের দেখাচ্ছি হচ্ছে একটা সুন্দর কিউট মেকআপ এর জায়গা। এটা বনিকে আমি কিছুদিন আগেই কিনে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আছে হেয়ার ড্রায়ার, ক্লিপ, লিপস্টিক, সেন্ট, পারফিউম, মানে অনেক কিছু আছে, মিরর, তারপরে কোম, অনেক কিছু এর মধ্যে দেওয়া আছে। সো নেক্সট যেটা তোমাদেরকে দেখাবো, ওটা হচ্ছে এই ব্যাগটা। আর এই ব্যাগের মধ্যে আছে দুটো ছোট ছোট হার্ট, এর মধ্যে গিফট দেয়। তো আমি তোমাদেরকে ওই হার্টগুলোই দেখিয়ে দিচ্ছি যে কিরকম সুন্দর সুন্দর দুটো হার্ট আছে। আর এর ভেতরে আছে দুটো ক্লিপ, মানে ওখানে একটা ক্লিপ আর এখানে একটা ক্লিপ, যেটা বনি মাঝে মধ্যে পুতুলদেরকে লাগায়। তো এটা হচ্ছে প্রথমে যেটা তোমাদেরকে দেখালাম মেকআপের সাথে, ওটার সাথে এটা ফ্রি দিয়েছিল। তো এটা সেই জন্য আমি আলাদা করে রেখে দিয়েছি, মানে বনি আলাদা করে। সো গাইস, এর ভেতরে যেগুলো আছে সেগুলো আমি একটা ফুল সাজিয়ে তোমাদেরকে একবার। সো গাইস, আমি ভেবেছি যে সব যে জিনিসগুলো প্যাকেটে যেগুলো দুটো ছিল ওইগুলো, আর প্লাস ব্যাগ যেগুলো, আমি সব হাফ হাফ করে ছড়িয়ে ছড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। তো এর মধ্যে হচ্ছে ওই ব্যাগের মধ্যে যেগুলো ছিল, কিন্তু বলটা কিন্তু ভলুর, আমি আগেই বলে দিচ্ছি, বলটা বনি অ্যাড করে দিয়েছে ভুল করে। তো এটা এই ব্যাগের মধ্যে এইগুলোই আছে, দেখে নাও। নেক্সট হচ্ছে একটা প্লাস্টিক, যে ব্ল্যাক কালারের যে প্লাস্টিকটা ছিল, ওর ভেতরে ছিল এগুলো। এটা হচ্ছে তাস আছে, 2 রকমের ডায়েরি আছে, ভলুর দুটো বল আছে, টর্চ আছে, ফালতু মানে খারাপ, আর ক্যামেরা আছে, আর অনেক। সো নেক্সট আছে হচ্ছে অল ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস, যেগুলো নকল, ঠিক আছে। তো এরপরে হচ্ছে ডিম, অনেক রকমের বনি যেগুলো কিনেছে। আর দেন হচ্ছে কেটলি, তারপরে আরও অনেক রকমের বাসন কুসুন, আর ফিশ। সো রিসেন্টলি মামার বাড়ি গেছিলাম, তখনই এই গানটা বনি কিনেছিল ওখান থেকে, মেলা থেকে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো বলতে একদম ভুলো না, বেল বাটনটাকে ক্লিক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যদি আমার সব ভিডিও ভালো লাগে। আর আমার যে মানে শর্টস ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে চেক আউট করে নাও। আর খুব সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ ভিডিও আসবে আমার চ্যানেলে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। শুধুমাত্র একটা স্টোরি, একটা মেমোরির জন্য কিন্তু আমার ভিডিও বানানো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, বাই, সাবস্ক্রাইব।